ডাব্লিউ এ, ডাব্লিউ ই, ডাব্লিউ আই, ডাব্লিউ ওয়াই, এগুলোর উচ্চারণ, এই ডাবল বারের উচ্চারণ কি হবে আপনি কি জানেন? তো এগুলোর উচ্চারণ কয় রকম হয়ে থাকে, এগুলোর উচ্চারণ কি কি, কখন কোনটা ব্যবহার করবেন, সে নিয়ে আজকের ক্লাসটা। তো আজকের ক্লাসটাতে বিস্তারিতভাবে বলে দেব কখন কোনটা উচ্চারণ হবে আর এগুলোর উচ্চারণ, সঠিক উচ্চারণ কি। তো আজকের ক্লাসটা শেষ পর্যন্ত দেখুন। হ্যালো বিএস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ইংলিশ ওয়ার্ড ইংলিশ শিক্ষার ক্লাস। আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটা হচ্ছে ডাবল বারের উচ্চারণ। তো ডাবল বারের উচ্চারণ পার্ট 6। এর আগে আমি পাঁচটি পার্ট দিয়ে ফেলেছি, যারা এখনও সেগুলো দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকের ক্লাসটার টপিকটা হচ্ছে ডাব্লুর সাথে 5টি ভাওয়েল বসালে তখন ডাব্লুর উচ্চারণ কি হবে, ডাব্লু এবং ওই ভাওয়েলের ওই দুটির উচ্চারণ কি হবে। তো প্রথমে কথা বলি ডাব্লুর সাথে এ। তো এই দুটি ভাওয়েল একসাথে বসলে তখন এই দুটি ভাওয়েলের উচ্চারণ কি হবে এবং কয় রকম হবে। তো এই দুটি ভাওয়েলের উচ্চারণ দুই রকম হয়ে থাকে, ওয়া এবং ওয়ে। এই দুটি সাউন্ড উৎপন্ন করে থাকে, ওয়া এবং ওয়ে। তো এই দুটি সাউন্ড উৎপন্ন করে থাকে, কিন্তু এখন কোনটা কখন ব্যবহার করব কীভাবে আপনারা বুঝবেন। তো আমি কিছু নিয়মের মাধ্যমে বলে দিই। রুল 1, বেশিরভাগ সময় ডাব্লু এবং এ এর উচ্চারণ ওয়া হয়ে থাকে। তো এটা বেশিরভাগ সময়ই ডাব্লু এবং এ এর উচ্চারণ ওয়া হয়ে থাকে। এক্সাম্পল খেয়াল করুন, ওয়াগিস। এখানে দেখুন ওয়াগিস বলার সময় ডাব্লু এবং এ দুটির উচ্চারণ ওয়া হচ্ছে। পাশে আমি বাংলা লিখে দিয়েছি, বুঝতে সুবিধা হবে আপনাদের। এখানে দেখুন ডাব্লু এবং এ এর উচ্চারণটি ওয়া হচ্ছে, দুটি ভাওয়েলের উচ্চারণটি ওয়া হচ্ছে। তো এবার আমরা জানব ডাব্লু এবং এর উচ্চারণ কখন ওয়ে হয়। তো সবসময় আপনারা ওয়া ব্যবহার করবেন। তো ওয়ে কখন ব্যবহার করবেন, রুল 2 হচ্ছে শব্দের শেষে যদি ই লেটারটি থাকে তখন ডাব্লু এবং এর উচ্চারণ ওয়ে হবে। রুলটি আমি কি বললাম, যখন শব্দের শেষে ই লেটারটি থাকবে তখন ওই শব্দের যে ডাব্লু এবং এ লেটারটি রয়েছে সেই এই দুটি ভাওয়েলের উচ্চারণ তখন ওয়ে হবে। যেমন এক্সাম্পল দিতে পারি আমরা, ওয়েজ। তো এখানে দেখুন ওয়েজ বলার সময় ডাব্লু এবং এর উচ্চারণ ওয়ে হচ্ছে। কেন হচ্ছে, কারণ দেখুন শব্দের শেষে একটি ই লেটারটি আছে। তো ই লেটারটি থাকলে ডাব্লু এবং এর উচ্চারণ কি হয়ে যায়, ওয়ে হয়ে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন কখন ওয়ে হবে এবং কখন ওয়া হবে। ওয়া সবসময় হয়ে থাকে যখন শব্দের শেষে আপনারা খেয়াল করবেন যে ই লেটারটি রয়েছে কিনা। যদি ই লেটারটি থাকে তাহলে ডাব্লু এবং এর উচ্চারণ সেখানে ওয়ে হবে, আর যদি ই লেটারটি না থাকে তাহলে ডাব্লু এবং এর উচ্চারণ সেখানে ওয়া হবে। তো বিষয়টি আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো এবার আমরা চলে যাচ্ছি রুল 3-তে। রুল 3-তে রয়েছে ডাব্লু এবং ই এর উচ্চারণ। তো যখনই আপনারা কোনো শব্দে ডাব্লু এবং ই দেখবেন একসাথে রয়েছে তখন এই দুটির উচ্চারণ, এই দুটি ভালো উচ্চারণ কী করবেন। তো তখনই এই দুটি ভালো উচ্চারণ একটি হবে, সেটি হচ্ছে রস্যউ। তো এই সবসময় ডাব্লু এবং ই এর উচ্চারণ রস্যউ হয়ে থাকে। তো একটা এক্সাম্পল দিয়ে ফেলি, টুইট। তো এখানে দেখুন টুইট বলার সময় ডাব্লু এবং ই এর উচ্চারণ রস্যউ হচ্ছে। বাংলাটা খেয়াল করুন, টুইট বলার সময় ডাব্লু এবং ই এর উচ্চারণ রস্যউ হচ্ছে। এখানে একটি কথা বলে রাখি, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাবল ই রয়েছে। তো ডাবল ই থাকলে ডাবল এর উচ্চারণটি রস্যি হবে, দীর্ঘিকারও হবে, রস্যি হবে না, দীর্ঘিকারও হবে। আর যদি একটি ই থাকে তাহলে শুধু রস্যউ হবে। আর যদি ডাবল ই থাকে তাহলে রস্যউ তো হবে, কিন্তু তার সাথে দীর্ঘিকারটিও হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ডাবল ই থাকার কারণে এখানে দীর্ঘিকারও বসছে। বাংলাটা খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন, দীর্ঘিকারও বসছে। আর এখন যদি এখানে ডাবল ই না থাকতো তাহলে ই এর উচ্চারণ শুধু রস্যি হতো, মানে ডাব্লু এবং ই এর উচ্চারণ সেখানে রস্যি হতো। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। আর যখন আপনারা শব্দের শেষে ডাব্লু এবং ই লেটারটি দেখবেন তখন সেখানে ই লেটারটি সাইলেন্ট অবস্থায় থাকবে, ডাব্লুর উচ্চারণ হবে, ই এর উচ্চারণ হবে না। কারণ আমরা জানি শব্দের শেষে ই থাকলে ই এর উচ্চারণ হয় না। তো স্বাভাবিক ডাব্লুর উচ্চারণটা সেখানে করে দিবেন। আসুন এবার আমরা জেনে নিই ডাব্লু এবং আই এর উচ্চারণ কখন কি হয়।
তো ডাব্লু এবং আই যখন একসাথে থাকে তাহলে এই দুটির উচ্চারণ তখন একটি হয়ে থাকে, সেটি হচ্ছে উই, উই হয়ে থাকে। তো রুল 4 হচ্ছে বেশিরভাগ সময় ডাব্লু এবং আই এর উচ্চারণ উই হয়ে থাকে। এক্সাম্পল দিলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। যেমন উইথ, এখানে দেখুন উইথ বলার সময় ডাব্লু এবং আই লেটারটি রয়েছে, তো এই লেটারটির উচ্চারণ এখানে দেখুন উই হচ্ছে। বাংলাটা খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন ভালোভাবে। তো ইংরেজিতে দেখুন এখানে ডাব্লু এবং আই এর উচ্চারণ উই হচ্ছে। তো এটি সবসময় হয়ে থাকে, ডাব্লু এবং আই এর উচ্চারণ সবসময় উই বলবেন। তো যখনই কোনো শব্দে আপনার ইংরেজি শব্দে যদি দেখেন ডাব্লু এবং আই একসাথে রয়েছে, তখন ডাব্লু এবং আই এর উচ্চারণ সেখানে উই করে দেবেন। উইথ অর্থ ধারা। আমরা আরেকটি এক্সাম্পল দিই, টুইট। এখানে দেখুন টুইগ বলার সময় ডাব্লু এবং আই রয়েছে, এখানে ডাব্লু এবং আই এর উচ্চারণ উই হচ্ছে। তো এখানে দেখুন ডাব্লু এবং আই এর উচ্চারণ উই হচ্ছে। তো আপনারা কোনো শব্দে ডাব্লু এবং আই একসাথে দেখলে তখন ডাব্লু আই এর উচ্চারণ সেখানে উই করে দিবেন, তাহলেই শব্দটি সঠিক উচ্চারণ হয়ে যাবে। ওকে, এবার আমরা জেনে নেই ডাব্লু এবং ও এ দুটির উচ্চারণ কখন কি হবে। তো যখনই আপনারা ইংরেজি শব্দে ডাব্লু এবং ও একসাথে দেখবেন তখন আপনারা বুঝে যাবেন সেখানে ডাব্লু এবং ও এর উচ্চারণ রস্যউ হবে। কি হবে? রস্যউ হবে। তো রুল 5 হচ্ছে বেশিরভাগ সময়ই ডাব্লু এবং ও এর উচ্চারণ রস্যউ হয়ে থাকে। তো আপনারা খেয়াল করে রাখবেন যে ডাব্লু এবং ও এর উচ্চারণ সবসময় রস্যউ হয়ে থাকে, জাস্ট আপনারা মনে রাখবেন। তো কিছু এক্সাম্পল দেখি আমরা। যেমন আমরা বলতে পারি উইড ওয়াক। যেখানে দেখুন উইড ওয়াক বলার সময় ডাব্লু এবং ও এর উচ্চারণ এখানে রস্যউ হচ্ছে। বাংলাটা খেয়াল করলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে দেখুন ডাব্লু ও ডি ডাব্লু ও আর কে, উইড ওয়াক বলার সময় ডাব্লু এবং ও এর উচ্চারণ এখানে রস্যউ হচ্ছে। উইড ওয়াক অর্থ হচ্ছে কাঠের তৈরি জিনিস। এবার আমরা আরেকটি এক্সাম্পল ফলো করব, যেমন টি ডাব্লু ও টু। যেখানে দেখুন টি ডাব্লু ও টু বলার সময় ডাব্লু এবং ও রয়েছে এবং এ দুটির উচ্চারণ সেখানে রস্যউ হচ্ছে। তো আপনারা শুধু মনে রাখবেন যে ডাব্লু এবং ওর উচ্চারণ সবসময় রস্যউ হয়ে থাকে। টু অর্থ দুই। তো আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কোন জায়গাটা আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে। আমি ইনশাল্লাহ আপনাদের বলে দেবো, কোথাও কোনো সমস্যা হলে তার সমাধান দিয়ে দেবো। তো এই ছিল ডাবল ভাওয়ালের ক্লাসগুলো। তো এই পার্ট 6টি ক্লাসই আমি করালাম ডাবল ভাওয়ালের। এখানে সমস্ত ভাওয়ালের পার্ট 6টি পার্টের মধ্যে আমি সমস্ত ভাওয়ালের উচ্চারণ দিয়ে দিয়েছি। আশা করি এই ক্লাসগুলো দেখার পর আর কোনো সমস্যা হবে না ডাবল ভাওয়াল নিয়ে। আর ডাবল ভাওয়ালের ক্লাসগুলো অবশ্যই 6টা পার্ট দেখবেন, কারণ ডাবল ভাওয়ালের ক্লাসগুলো অনেক ইম্পর্ট্যান্ট। ইংরেজি রিডিং পড়ার জন্য ডাবল ভাওয়াল অনেক গুরুত্বপূর্ণ রেখেছে, কারণ ডাবল ভাওয়াল যদি আমরা ঠিক মতন উচ্চারণই না করতে পারি তাহলে ইংরেজি শব্দ আমরা ভুল উচ্চারণ করে ফেলবো, সঠিক উচ্চারণটি করতে পারবো না। বিভিন্ন ইংরেজি শব্দ আমরা ভুল উচ্চারণ করে ফেলি, কারণ কি? ডাবল ভাওয়ালের কারণেই করি। তো ডাবল ভাওয়ালের ক্লাসগুলো অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই সেগুলো দেখবেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সাক্ষাৎ হচ্ছে পরবর্তী নতুন কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলকে এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটা আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।